কি শালিকে হাসান? বাসালি। বাসালি কোন তো নিয়ে আইছো? বিলিতে। বিলিতে আইনে দিছে কিটা? ওই যে শাওন না। শাওন ভাইয়া? এই দুটোই কি তোমার নাকি? না তাহলে একটা শাওন ভাই একটা আমার। এই শালিক কি করতে হবে? হ্যাঁ কি করতে হবে শালিক? বুঝতে হবে। পুষলি কি হবে? কথা শিখবে। কি কথা শিখবে? ওই যে আমকে ডাকবে। আম্মুকে আর কি? তারপর সবাইকে ডাকবে। এই উজরে দাও দি কিরকম শালিক তোমার আতুজো করে দেখাও দি। এই যে দুটো এটা জুট শালিক না বা শালিক? বাসালি। বা শালিক না? কয়দিন বয়স জানো ওই বাচ্চার? না মাস খানিক হবে না, 20-25 দিন বয়স হতে পারে বাচ্চার। তো না খেসার ভিতরে রাও, খেসার ভিতরে রাও। বা শালিক তাই তো? এই খাওয়া নিয়ে গেল না এগে? কি খাইছো এগে শালিকতে? ঘাস ফড়িং। ঘাস ফড়িং কোন জাতে ধরিছো? যে বিলিতে। বিলিতে না? কি দে হাত দিয়ে ধরিছো? হ্যাঁ হাত দিয়ে ওই যে ধরার সময় কি খেজুরের বাইল দিয়ে শার্ট বানাই নিলে নাকি? না তাহলে এমনি কেন ওই কি এখন খাবার খাবাতে ধরিছো? ওকে তো ফ্যাট ভরে নি যা খাওয়াইছো। ও বাড়িতে ফিশ খাবানি। ফিশমিল খাওয়াবা না? ফিশমিল আছে? কোন জায়গায় হয়েছে কিনিছো? না কাকা দেশে। ও জামশেদুল্লাহ বাড়ি যেতে নিছো? ওই জামশেদুল্লাহ বাড়ি যেটা আছে ওটা বড় আছে শালিক? ওটা সে উড়া কলের মতো। ওই শাওনা রহিম ভাই আমার দিল, আমি আমার দুলাভাইরে দিয়ে দিলাম। ওই যে বড়টা বুঝছো? তাহলে আসান এই শালিক পুষে কি বিক্রি করতে হবে না? না শালিক কি পুষার জন্য ওই যে কথা কর পরে বেচবা না? না কথা কর পরে আমার কাছে বেচে নে। এই শালিক যদি আম্মু আম্মু করে ডাকে তাহলে আমি 5,000 টাকা দাম দেবো, বেচবা না? হবে না? কয়টা হলেই হবে? 15 টাকায় হবে না। 15 টাকায় বিক্রি হবে না। বেচবা না? তাহলে কি আর বা পুষ্পা তাই তো? আম্মুকে ডাকবে আর কিছু কবে না? আর কিছু কবে না? কবে কি কবে? সবাইকে ডাকবে। সবাই রে? ও তা সবাই রে ডাকলি আমি 10,000 দাম দেবো, দিবা না? না তাও দেবো না। তাও দিবা না? না তাহলে যদি 20টি সোয়াল নিয়ে যাই তোমার বাইক নিয়ে তাহলে কি আর বা? তাহলে করার কিছু নেই, বাইক নেরা নিলে তো দিয়ে দিতে হবে। আমি তাও দেবো না। এই বাইক নেরও দিবা না? বাইক নেরাও দেবে না। তাহলে তো সমস্যা, বাইক নেরও দিবা না। শালিক যদি বাইক নিয়ে যায় তা কেউ টাকা আনে? কেউ কি না কয়? আমি পোষার জন্য তাহলে এই বৃষ্টিটা তো এই ভিডিও দেখাবো, তখন কি আর না তুমি? কি যে তাহলে কি আইছে? দেয়ালে কে আছে কবে না বাইক নিয়ে দিবা না, তখন মাইর দিতে পারে না বৃষ্টি তোমার? মাই দেবে না। যে বাইক নিয়ে তো শালিক সাহেব আসান দেবে না। তাহলে বাড়ি নিয়ে যাও। না ওই দোকানে থাকবে তাই তো? দোকানে কথা শিখবে। তাহলে থাক দোকানে কথা শিখবে। ওই সাইডই তো, ওই সাইডই এমনি যে ওই সাইড তো, ওই জায়গায় তো ওই যে দড়িটা রয়েছে, দড়িতে গুলো দড়িতে দেয়।